না থাকার কারণে। এই দেখো কাকাকে দেখো, সিস্টেমের সাথে কিন্তু বাইকটা কানেক্ট করে দিয়েছে। ঠিক আছে, তো আপডেট হতে কিছুক্ষণ টাইম লাগবে, দেখি কত। দিছে দৌড় বাইরে। ও কি টানছে ভাই, খারাপ টান। I ain't gonna wait, that's all fact. Give me one shot and I'll never. What's up পোলাপান? তো কেমন আছো তোমরা সবাই? আমি আছি ভালো, আর তোমরা যদি থাকো ভালো তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ফেলো। ঠিক আছে, তো 1K করতে হয় ভাই খুব তাড়াতাড়ি, তো ফটাফট তোমরা সাপোর্ট করো। আর আগের ভিডিওগুলোতে অনেক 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 ভালোবাসা দিয়েছো, তো তার জন্য দিলসে থ্যাংক ইউ ভাই সবাইকে। আজকের ব্লগটা করছি হলো ব্রেভ ভাইপারের বাইকে, মানে হলো জয়ের V3-তে। ভাই নতুন বাইক ভাই খারাপ হয়ে গেছে ভাই, এর থেকে কষ্টকর ব্যাপার আর কি হতে পারে। নতুন বাইক খারাপ হয়ে গেছে, ঠিক আছে, এখানে সব ইঞ্জিন ফিঞ্জিনের কী সব সিম্বল টিম্বল উঠে গেছে আর কি, এটা থাকে না। তো বাইকে কোনো প্রবলেম হলে পরেই এটা হয়। আর বুঝতে পারছে না, ওর বাইকটা এক সেলফে স্টার্টও নিচ্ছে না। তো 2-3 বার সেলফ মারার পরে কিন্তু ওর বাইকটা স্টার্ট নিচ্ছে। তো ও তো বললো যে আপডেট করাতে হবে, যেহেতু ওর দোকানে প্রচুর চাপ, বা দুর্গাপূজার সিজন বুঝতেই পারতেছে, প্রচুর ভিড়। তো যার কারণে ওর কাছে সময় নাই। ও আমাকে অনেক কদিন ধরে বলছিল যে তোর তো রবিবার ছুটি আছে, তো একটু নিয়ে গিয়ে ঠিক করা দে। আর ভাই ওর আবদারের শেষ নাই ভাই, একের পর এক আবদার ওর হতেই থাকে। ঠিক আছে, এবার যখন বললাম ঠিক আছে রবিবার যখন ছুটি আছে সকালবেলা যায় তোর গাড়িটা ঠিক করা দেবো, অসুবিধা নাই। এবার যখন বললাম ঠিক করে দেবো তখন বলছে যে দুটো ব্রেকের অয়েল চেঞ্জ করে দিস, আমার দুটা ব্রেক প্যাড একটু দেখা দিস, টোটাল ফুল থ্রটেল বডি দেখা দিস, আর চেক করে নিবি। ঠিক আছে ভাই, আবদারে শেষ নাই ভাই। তারপরে বললো বাইকে তেল নাই, একটু তেল ভরে দিস। আর যখন বললাম ভাই আমাকে টাকা দে, এগুলা খরচ করতে গেলে টাকা লাগবে, তখন ভাই ওর রিপ্লে কি শুনবা? ওর রিপ্লে হচ্ছে তোর খাতায় লিখে রাখিস, আমি দিয়ে দেবো নি। এটা হচ্ছে ওর রিপ্লে। সব ব্যাপার ভাই। যাই হোক, বন্ধু হয় ভাই, এতটুকু তো করতেই পারি। কুলিক ব্রিজের পরিস্থিতি দেখো, মানে পুরো মাথা নষ্ট করার পরিস্থিতি হয়ে আছে। যে কোনো টাইমে মনে হচ্ছে ভাঙে ভেঙে পড়ে যাবে আর কি। দেখছো এটা পরিস্থিতি, বাপ রে বাপ। তো বাইকটা ঠিক করাতে যাবো হলো ইয়ামাহা শোরুম। ঠিক আছে, যেখান থেকে আমি বাইকটা নিয়েছিলাম, আমাদের রায়গঞ্জে একটাই শোরুম, তো শিলিগুড়ি মোড়ের ওখানে, সেখানেই যাব। আর আমার পেছনে আছে হলো আবিরকে ওর বাড়ি থেকে গিয়ে তুললাম, তুলে টুলে দুজন মিলে যাচ্ছি, গিয়ে এবার বাইকটা ফুল ঠিকঠাক করাতে হবে। আর V3 তো ভাই টান প্রচুর, কিন্তু গাড়িটার একটু প্রবলেমের কারণে টানটা অনেক কমে গেছে। গাড়িটাকে ঠিক করে আনি তারপর খারাপ টান দেবো ভাই। ঠিক আছে, আমারটা তো পারছি না, সার্ভিসিং টার্ভিসিং করাতে হবে, তো মামার বাইকটাকে ঠিক করাই নেবো, তারপর ভাই খারাপ টান দেবো। ঠিক আছে, যেহেতু এখন বাইকটা খারাপ আছে, হাল তো দিব। ব্লগে দেখবে ভাই যে বাইকটা খারাপ আর ওর মধ্যে খারাপ টান দিচ্ছে, বেকার কষ্ট পাবে বেচারা। ঠিক আছে, মনে মনে ভাই খিস্তি গালি গালাজ দিবে, তো কি দরকার আছে খিস্তি গালি গালাজ খাওয়ার? গাড়িটা ঠিক করে নিই আগে, তারপর দিব খারাপ টান। তো চলো ফটাফট সরবে যাই। কি বলছে? শুনলাম ধরবা তো, ধরো কিন্তু ভাঙে যাবে কিন্তু পড়ে গেলে। এই দিলাম, দাও ধরো, এই দেবে, সেরা সেরা সেরা। এই কাকা বললাম যে এটা করাই দে, ওটাকে আপডেট হবে শুধু? হ্যাঁ হ্যাঁ, ওটা করে দে। আর তোর হচ্ছে এক্সেলেটার মানে টানটা একটু কমে গেছে। টান টান, আমাদের ভাষায় টান, খালি কারা টান কি, ওটা একটু খালি একটু টাইট করে দিস, এটা দেখে শোনা দে। হ্যাঁ V3টা, হ্যাঁ ঠিক আছে, এটা করে দে তাহলে তাড়াতাড়ি। চাবি দিয়ে দিলাম নিচে। হ্যাঁ ভাই, কথা বলে নিলাম, গাড়ির তাড়াতাড়ি কাজটা করাই দিচ্ছে। আর এই হলো ইয়ামাহার সার্ভিস সেন্টার। আর ভাই সব থেকে বড় কথা দেখো কার গাড়ি দেখতে পেয়েছি, দেখো টার্বোফিলেন 01 দ্বীপের বাইক। ঠিক আছে, তো আমার তো নতুন বাইক চলে আসছে, জয়ের বাইকটা মোটামুটি ঠিক আমি এখানে করাই দিচ্ছি।
আর দ্বীপেরটা মোটামুটি ফুল গাড়ি সার্ভিসিং করে এই সব ভাইজার ফাইজার সব চেঞ্জ হবে, ইন্স্যুরেন্স ক্লেম করাচ্ছে, তো এইসব চেঞ্জ হয়ে ফুল একদম নিউ হয়ে শোরুম থেকে বেরোবে। তো তারপর হবে খাড়া টান, শুধু খাড়া টান হবে ভাই, শুধু খাড়া টান। তো ভাগনার গাড়ি হচ্ছে ওপরে ওঠাচ্ছে, সেন্টারের ভিতরেও ঢুকবে গাড়িটা ঠিকঠাক হওয়ার জন্যে। ভাই ওঠানো নামানো কিন্তু বিশাল রিস্ক কিন্তু, তাই না? উপর দিয়ে নিচে পড়ে পড়ে গেলে কিন্তু মাথায় নষ্ট। হবে না হবে না, তোর দ্বারা হবে না, তুমি আটকে যাচ্ছ। ধরবো ধরবো, বিশাল রিস্ক ভাই ওঠানো নামানো এখানে। সামনে থেকে কিন্তু ভিতরে লুক কিন্তু ভাই খতরনাক লাগে ভাই, খতরনাক, সেরা লাগে। তো সিস্টেমের সাথে কিন্তু বাইকটা কানেক্ট করে দিয়েছে, আর মরণের চুলকানি উঠছে। কিছুক্ষণ টাইম লাগবে, দেখি কতক্ষণ টাইম লাগে। এমনি মালটা বলছে যে পয়সা নাই পয়সা, তারপরে যদি এখন বলে যে ভালো খরচাপাতি হবে তাহলে কী হবে বলতো? মালটা পূজায় কী হবে? আইফোন নেওয়ার প্ল্যান ছিল, নিতে পারবে না এটাই। হ্যাঁ ভাই, ওর ভাই পূজার আগে আইফোন নেওয়ার প্ল্যান ছিল, এখন কি 14 মনে হয়। বিশাল ব্যাপার ভাই, বড় বড় ব্যাপার। আর বন্ধুদের কাছে আসলে পারি খালি নাকে কান্না, টাকা নাই টাকা নাই টাকা দাও নিবে, কিন্তু বলতেছে না এখন সবার সাথে। না বাইকটার মতন হবে একদম না ভাই, একদমই না। তো জয়ের গাড়ি কিন্তু মোটামুটি ঠিক হয়ে গেল ভাই, ঠিক আছে। তো চেক করতে গেছে, যেহেতু একটা প্রবলেম ছিল, মেজর ছোটো একটা প্রবলেম ছিল, সেটা তো আপডেট না হওয়ার জন্যই হচ্ছিল, সেটা বললাম। তো বললো ঠিক আছে আমি চেক করে এসে বলছি তোমাদেরকে। তো চেক করতে গেল, বুঝতে পারলি, মাইক ফাইক নিয়ে কিন্তু আমার রেকর্ড করতে হয়, ব্লগ করতেই ভয় লাগে। এই যে তুমি একটা কথা কইলে ভাই, শর্ট লাগবে কেন? আজব ব্যাপার তো। না না, সেটা না, দেখা গেল কি বলতো, তোর হচ্ছে ব্লগ করতেছি, তোর রেকর্ড হয়ে গেল, অডিও রেকর্ড হলো না, এইটারই আর কি। তো বের হয়ে গেলাম ইয়ামাহা শোরুম থেকে, এখন যাব হলো ফরেস্টে রবিদার চায়ের দোকান। ভাই যাই করি না কেন ভাই, চা না খেলে কিন্তু হয় না, ঠিক আছে। তো চাটা খাবো আর কি। আর শোরুমে কিন্তু সব কিছু হয়ে গেল, আপডেট টাপডেট কমপ্লিট। আমার গাড়ি এখন পুরো ঝাঁকানাকা হয়ে গেছে, ঠিক আছে, এখন শুধু টান হবে আর কি। আর এখানে যে সিম্বলটা আসছিলো ওটা আপডেট না করার কারণে আসছিলো, তো আপডেট হয়ে গেছে। আর মালটা শুধু গাড়ি চালায়, ঠিক আর কি করাবে না, শুধু চালাবে শুধু চালাবে। তো ওকে ফোন করছিলাম, একটু ভয়টা দেখাচ্ছি আর কি, যে এই প্রবলেম সেই প্রবলেম দেখায়, ঠিক আছে। মালটা কিন্তু পুরাই আর কি ভয় খেয়ে গেছে। তো ওকে বলছি ভাই তোর ইঞ্জিনের প্রবলেম হয়ে গেছে, হেড ফেড আর কি চেঞ্জ করতে হবে, সিম্বলটা যায় না, ওরকমই আছে। তো মালটা কিন্তু ভাই হেভি ভয় পাচ্ছে ভাই, হেভি। আমাকে কেউ বলে ভাই যে বাইক ফাইক খারাপ হয়ে গেছে, আমার তো মাথা ফাতা নষ্ট হয়ে আর কি একাকার। যেহেতু সামনে পূজা, তা পুলিশ মামারা পুলা ধরতেছে। তো শিলিগুড়ি মোড় থেকে যদি বাঁচতে চায়, যদি গাড়ির কাগজপত্র ফেল থাকে, মাথায় হেলমেট না থাকে, তাহলে পরে ভাই এই গলিটা হচ্ছে বেস্ট, ঠিক আছে। কোনো টেনশন নাই, চাপ নাই, বিন্দাস এই গলিতে চলো। শোরুমে খরচা লাগলো ভাই 120 টাকা এই আপডেট করানোর জন্যে। ভাই সব এক্সিলেটার আলাদাই ভাই টান হয়ে গেছে ভাই, আপডেট করানোর পরে হেভি টান দিচ্ছে। ও ভাই কাকা, ও হো ভাই কি টানছে ভাই, খাড়া টান। ব্রিজ পুরাই খারাপ ভাই।
ভাঙা রাস্তা লাগে না ভাই, এটাই হচ্ছে ভয়। ভাঙা রাখলে ভাই বফ। তো চলে আসলাম রবিদার চায়ের দোকান, চাটা খাইয়ে দেয়, কথা হচ্ছে তোমাদের সাথে। 1,000 years later. ভাই কি টান বাড়ে গেছে ভাই, ভিতরি ভাই, ভিতরি ভাই, আলাদাই পাওয়ার ভাই, আলাদাই পাওয়ার। আর কাটায় যা মজা, দিশে দৌড় বাইরে, গাড়ির সাউন্ড শুনে দিশে দৌড়, এই পাশ থেকে ওই পার। তো ভাই আবিরকে তো নামাই দিলাম, এখন যাব হচ্ছে জয়ের দোকানে। আমার স্প্লেন্ডারটা ওর কাছে আছে আর ওর V3টা আমার কাছে আছে, তোমরা দেখতেই পাচ্ছ তোর যেটা। তো ওকে গিয়ে গাড়িটা দিতে হবে আর স্প্লেন্ডারটা আমাকে নিতে হবে, কারণ 3টে সাড়ে 3টার দিকে বেরোবো, তখন ওটা আমার গাড়িটা দিয়ে বেরোবো। তো চলো জয়ের দোকানে যাই, ওকে গাড়িটা দিই আর দেখি মালটা কি বলতেছে, ঠিক আছে? মালটা গাড়িতে এবিএসটা স্টপ করে রাখছে ভাই, আর এবিএস থাকলে পরে অনেক সেফ, ঠিক আছে? এবিএস নাই জন্য আমার হেভি ভয় লাগছে, সামনের ব্রেকটা মানে জোরে দাবাতে স্লিপ করার চান্সেস কিন্তু প্রচুর থাকে। তো জানি না মালটা কেন, হয়তো ওর সুবিধা হয় এবিএস না থাকার কারণে। এই দেখো কাকাকে দেখো, কি বলবো, মানে রং সাইড দিয়ে যেদিক যেদিক দিয়ে বারবার ঢুকা দেয়। শোন, গাড়ির প্রবলেম হচ্ছে, প্রবলেম 3-4টা প্রবলেম আছে, ঠিক আছে? ক্লাচের তার পাল্টাতে হবে, এক্সেলের তার পাল্টাতে হবে, আর ইঞ্জিনের যে হেড আছে, হেডের উপরে একটা সেন্সার খারাপ হয়ে গেছে, সেন্সার পাল্টাতে হবে, ঠিক আছে? কোনটাতে? ওটা পাল্টাতে হবে। ওটার কত টাকা দাম বললি? ওটা 1150 টাকা। এত টাকা দাম? তখন তো তোকে বললাম, ফোনের মতো বললাম তোকে আমি। আর তোর হচ্ছে মোটামুটি 15-20 কিলোমিটার পরপরই তোর ফ্যান অন হয়ে যাবে, ঠিক আছে? ইঞ্জিন ওভারহিট হচ্ছে ওটার জন্য। ওটার জন্য? হ্যাঁ। আর তুই হচ্ছে গাড়ি টাইম টু টাইম সার্ভিস করাস না, এই জন্য ভুক্তভোগী হচ্ছিস তুই। এই জন্য তোকে বলি টাইম টু টাইম সার্ভিস করা। আর তোর হচ্ছে যেটা বড় প্রবলেম, ইঞ্জিনে মোবিলই নাই। তো আসবে আজকে, আজকে দেখছি ডেট ছিল, এখনও কিছু ফোন টোন করলো না, দিয়ে দেবে হয়তো, দেখি দেখ কী বলছে। ঠিক আছে, চল, এই প্রবলেম আছে, দেখ কী করবি। আমার 155 আমার জীবনে মারবো না আমি ভাই, এই কানে ধরলাম, সিরিয়াসলি বললাম আমি, সত্যি আমি আশা করি না যে এরকম হবে। এই প্রথম আমার সাথে এরকম করলো ভাই। প্রথমে তোর নিজের দেশে ভাই, আমার তো সার্ভিস টার্ভিস দিবি না, সার্ভিস দেয় না, সার্ভিস করি টাইম টু টাইম সার্ভিস টার্ভিস করাস না তো তাই। কবে তুই মোবাইল ভরছিল তো, কোন গত বছর মোবাইল ভরছিলি? তারপরে না 10,000 তো চালাইনি আমি, 7,000ও চালাইনি মোবাইলটা ভরার পর। ওটাই, কিন্তু 10,000 চলবে নাকি? ওগুলো কোম্পানি ক্লেম করে ভাই, ওগুলো হয় না। আমার 4,000 টাকা খরচা, যাবো না এই পাহাড় মাস পূজা ঘুরবো না আমি। কিসে করে নেই খরচা, কি হবে তোকে? গাড়িটা ঠিক করা নেই, সে যাবেই যাবি, ঠিক করা নেই। হ্যাঁ, তোরা চলে যাচ্ছেন, যাবো না। আর শোরুম যেটা বললো তোর ঠিক করবে না পূজার আগে, পূজার পরেই বললো ঠিক করবে। হ্যাঁ, পূজার পরেই ঠিক হবে গাড়ি, পূজার আগে ঠিক হবে না। শোরুম থেকে বলছি হ্যাঁ, করাবো না, শোরুম বাইরে কোথায় কাজ করবে এই গাড়ির কাজ? পেট সার্ভিসিং করবো, বাইরে করাবো। ঠিক আছে, দেখে নে, রুমের ওদের আলাদাই ভাব, দেখে নে। কিন্তু আমি অনেক বড় প্রবলেম, টেনশনে পড়ে গেলাম, সত্যি বললাম। আমি ভাবতে পারি না কি এত এত কিছু খারাপ হয়ে গেছে। তোকে আমি বারবার বলতাম ভাই সার্ভিসিং করা, সার্ভিসিং করা, করাবি না। চাবি নিলি, চাবি নিলি? চাপ নাই ভাই, চাপ নাই, কোনো সমস্যা নাই, সমস্যা ঠিক হয়ে গেছে, আপডেট ফাপডেট করা দিলাম, ঠিক হয়ে গেছে। শোন, আর হচ্ছে যে করাই দিয়ে আসলাম, সকাল থেকে যে সময়টা নষ্ট করলাম আমি, তো খাওয়াই দিস কিছু আমাকে, ওগুলা ভুলভাল ছিল। এরকম ব্যাপার তো কি এতক্ষণ ধরে সময় দিলাম, একটা মজা নেবো না নাকি? বস বস বস। না না, ওগুলো সব ঠিকঠাক আছে, কোনো চাপ নাই। গাড়ির কারবার চেঞ্জ করতে হবে না। হ্যাঁ, আরে ভাই আপডেট দেওয়ার পর আলাদাই টান হয়ে গেছে, তাই টানটা দিয়ে দিকে রাত্রে যখন বেরোবো আজকে, টানটা গাড়ি দিয়ে দিয়েছে, আলাদাই লাগতেছে, আলাদাই টান।
শুধু মোবাইলটা চেঞ্জ করে নিস তাহলে আর কিছু করতে হবে না। সকালবেলা মা এই বললাম এবার তো 100 শুধু টান হবে ভাই, শুধু টান। 160 টাচ হয়ে যেতে পারে, বুঝলি? হাওয়া হাওয়া লাগবে ফুল, বুঝলি? আর হ্যাঁ। লাগবে clear। তাহলে হয়ে যাবে। ব্রেকের জন্য কোনো সমস্যা না থাকে সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে হয়ে যাবে। হাওয়া দিয়ে নিয়ে যাই কিনা, ওই হাওয়া দিয়ে কি বলতো একটা ব্রেক ফ্রেক ঠিকঠাক লাগবে। জ্যাম দেখ ভাই, এই জ্যাম দেখলেই মনে হচ্ছে যে হ্যাঁ পূজা চলে আসছে। চল আসলাম আমি। হ্যাঁ না, সোজা গেলে অনেক টাইম লাগবে ভাই, শর্টকাট মারি বাদিক দিয়ে। ভাই ভিতরিতে ভাই লিন হয়ে চালানোর পরে, ঠিক আছে, এরকম স্প্লেন্ডার চালানোর মজাই আলাদা ভাই। ওটা চালাই আসলাম, এবার এটা চালাচ্ছি, আলাদাই ফিল আসতেছে, ঠিক আছে। তো যাই হোক, মালটার পুরা ভয় পাই গেছে আর কি, ওর মাথা পুরা নষ্ট হয়ে গেছে বলার পরে। প্রথমে ফোনে বলছি, ঠিক আছে, বলার পরে আমার সামনাসামনি ও আরও পাগলা হয়ে গেছে। আমার সামনে পূজা ভাই, খরচা প্রচুর আছে, আর পূজার প্ল্যান অনেক ভালো ভালো প্ল্যান, পুরো অনেক খাতারনাক ভালো প্ল্যান হয়ে আছে, ঠিক আছে। তো যাই হোক, তো এখন যাবো হলো আমি বাড়ি, কারণ গাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোতে হবে। আর গোপ্রোতে তো একদম চার্জ লো আছে, গিয়ে চার্জও ফুল করতে হবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য গুড বাই।